আসসালামু আলাইকুম। আমি উপজামান। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্যারট কাপলের আজকের ভিডিওটিতে। আপনারা সাধারণত দেখেছেন যে আমি বাজিগর পাখি অথবা ককাটেল অথবা অন্যান্য কেস বার্ড নিয়ে ভিডিও করছি। এর পাশাপাশিও আসলে আমার চ্যানেলের অথবা আমার যে আসলে যে উদ্দেশ্যে আমার ভালো লাগা যে জায়গাটা থেকে আমি আসলে আমার এই প্যারট কাপল চ্যানেলটা করা। নামটা আসলে একটু হয়তো এই যে পাখি মানে প্যারট রিলেটেড নাম হয়েছে, কিন্তু আসলে যে উদ্দেশ্যে আমার এই চ্যানেলটা করা সেটা হচ্ছে আমি প্রকৃতিকে অনেক ভালোবাসি। পাখির ছবি তুলতে আমি অনেক আগে থেকেই পাখির ছবি তুলি। আমার আমার প্রফেশনই বলা চলে যে আমি একজন ফটোগ্রাফার। আমি একজন নেচার এবং ওয়াইল্ড লাইফ কনজারভেশন ফটোগ্রাফার। প্রকৃতির ছবি তুলতে ভালো লাগে। তো আমার আগের কিছু ভিডিও করা আছে পাখিদের উপরে, এবং হচ্ছে বিভিন্ন আরো অন্য যেসব জন্তুগুলো রয়েছে, লিজার্ড আছে, তারপর প্রজাপতি আছে, এগুলো যেগুলো আছে, তো আমি এগুলোর উপরে ভিডিও করেছি। তো আসুন দেখে নেই তারই কিছু অংশ আজকের ভিডিওটিতে। আমি আশা করব যে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে কমেন্ট করুন আপনারা কি ধরনের ভিডিও আরো দেখতে চান। তো সাবস্ক্রাইবের পরে অবশ্যই আপনারা বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না, কারণ হচ্ছে বেল আইকনটিতে যখন প্রেস করবেন, তো যখনই আমি নতুন কোনো ভিডিও আমি আপলোড দিব অথবা আমার কোনো নোটিফিকেশন আমি কোনো প্রকার আপডেটে যাব, তখনই হচ্ছে আপনি একটা নোটিফিকেশন পেয়ে যাবেন যে হ্যাঁ, প্যারট কাপলের চ্যানেলে একটা ভিডিও আসছে অথবা একটা কন্টেন্ট আসছে। এই তো আশা করছি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চুলকায় দিচ্ছে, বুঝছেন?